আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে এখানে যে জাপানিজ ব্যাটারিটা, এখানে হলো আপনার চাইনিজ ব্যাটারিটা। তো আমরা এখন ইনস্টল করব। রাজা ধরো, বিসমিল্লাহ। আমি দিতেছি তোমাকে, তুমি লাগাও। এটার কি লকে কোথাও প্রবলেম আছে? ধরো তো দেখি। চাপল ঠিক হয়ে যাবে। না না, তুমি না। বিসমিল্লাহ। এমনি দাও, বসাও বসাও না। ঠিক আছে। ঠিক আছে। এমনি আস্তে। লাগাও। দাও, যেমন আছেন নেই, বসো। ঠিক আছে। তিন 14 আবার এনে ভিতরে আছে, এক একটাতে 4টা করে। 1 2 3 4, এটার ভিতরে আছে 12টা সেল। ব্যাটারি কিন্তু দাও, চাপাবা। হ্যাঁ, টাইট দেবা না, চাপাও। হাত কাটছে কোন রে ভাই? জায়গা লাভ আসে। টাইট পরে দেওয়া যাব, সমস্যা নেই। হ্যাঁ, চাপাও। হয়েছে? বিসমিল্লাহ। শোয়া। ওই সাইডে ধরা লাগবো না তোমার, ইয়াতে ধরে আর টান দাও, আলগে দাও, ফাইবার আরো নাও।
দেখি সরাও, হাত সরাও। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইতেছে। আমরা ইনশাল্লাহ এখানে আরও একটু কাজ আছে, ওটা করে তারপর ইনশাল্লাহ আবার এটার সাথে অ্যাড করে দিব আমরা একটা ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওটা দেখার অনুরোধ রইল।